তরু দত্ত বা তরুলতা দত্ত ছিলেন একজন ভারতীয় বাঙালি কবি, অনুবাদক এবং ঔপন্যাসিক। তিনি ইংরেজি এবং ফরাসি ভাষাতে রচনা করেছিলেন। তিনি 1856 সালের 4 মার্চ কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল গোবিন্দচন্দ্র দত্ত এবং মায়ের নাম ছিল ক্ষেত্রমণি দত্ত। তিনি তার পিতামাতার সবথেকে ছোট সন্তান ছিলেন। তার শৈশব খুব একটা আনন্দের ছিল না, কারণ 1864 সালে তার ভাই আবজু এবং 1874 সালে তার বোন অরু দুজনেই টিউবারকুলোসিস বা যক্ষ্মা রোগে মারা যায়। 1877 সালের 30শে আগস্ট তিনিও মাত্র 21 বছর বয়সে ওই একই রোগে মারা যান। তরু দত্তের লেখা আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি কবিতাটি 1881 সালে প্রথম প্রকাশ করা হয়। এরপর 1882 সালে কবিতাটি অ্যানশিয়েন্ট ব্যালেডস অ্যান্ড লেজেন্ডস অফ হিন্দুস্তান নামক কবিতা সংকলনে পাবলিশ করা হয়। এই কবিতাটি একাধারে যেমন একটি লিরিক্যাল পোয়েম, অন্যদিকে এটি তেমনি একটি অটোবায়োগ্রাফিক্যাল পোয়েম। এই কবিতাটিতে সব মিলে 55টি লাইন আছে, যা 5টি স্ট্যান্জাতে বিভক্ত। প্রতিটি স্ট্যান্জাকে একটি 8 লাইনের স্তবকে এবং তার সঙ্গে একটি 3 লাইনের স্তবকে ভাগ করা আছে। 8 লাইনের স্তবককে বলা হয় অক্টেভ এবং 3 লাইনের স্তবককে বলা হয় টারসেট। এই কবিতার প্রতিটি স্ট্যান্জায় রাইম স্কিম হল ABBA CDDC EEE। লাইক আ হিউজ পাইথন, এক বিশাল অজগর সাপের মতো, ওয়াইন্ডিং রাউন্ড অ্যান্ড রাউন্ড, গোল গোল পাক খেয়ে জড়িয়ে ধরে আছে দ্য রাগেড ট্রাঙ্ক, গাছের রুক্ষ ডালকে। অর্থাৎ এখানে তরু দত্ত বলতে চেয়েছেন যে একটি বিশাল বড় লতা ক্যাজুয়ারিনা গাছটিকে অজগর সাপের মতো জড়িয়ে ধরে রেখেছে। ইনডেন্টেড ডিপ উইথ স্কার্স, যার ফলে গাছের ডালে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। আপ টু ইটস ভেরি সামিট নিয়ার দ্য স্টার্স, সেই গাছটি এত উঁচু যেন মনে হয় তার চূড়াটি আকাশে তারাদের কাছে অবস্থিত। আ ক্রিপার ক্লাইম্বস, একটা লতা উপর দিকে উঠে গেছে। ইন হুজ এমব্রেসেস বাউন্ড নো আদার ট্রি কুড লিভ, যার শক্তিশালী আলিঙ্গনে আবদ্ধ হয়ে অন্য কোনো গাছ বাঁচতে পারবে না। অর্থাৎ এখানে তরু দত্ত নিজেকে সেই গাছের সাথে তুলনা করেছেন। ঠিক যেমনভাবে এত কষ্ট সহ্য করেও গাছটি বেঁচে আছে, ঠিক তেমনি তরু দত্ত খুবই অল্প বয়সে তার দিদি অরু এবং তার ভাই আবজুকে টিউবারকুলোসিস বা যক্ষ্মা রোগে হারিয়েও এখনও তিনি মনের জোর নিয়ে বেঁচে আছেন। তার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো তিনি তার বন্ধুসম দিদি ও ভাইকে হারিয়ে বাঁচতে পারত না। বাট গ্যালেন্টলি দ্য জায়ান্ট ওয়্যারস দ্য স্কার্ফ, কিন্তু বীরের মতো সেই দৈত্যাকার গাছটি সেই অজগরের মতো বিশাল লতাটিকে উত্তরীয়ের মতো পড়ে আছে। And flowers are hung in crimson clusters all the boughs among, আর তার ডাল থেকে ঝুলে আছে গোছা গোছা লাল লাল ফুলগুলি। Whereon all day are gathered bird and bee, সেই গাছে সারাদিন জড়ো হয় পাখি আর মৌমাছিরা। And oft at nights the garden overflows, এবং প্রায় রাত্রিগুলিতে বাগানটি ভরে ওঠে। With one sweet song that seems to have no close, একটি মধুর গানে যার মনে হয় কোনো শেষ নেই। Sung darkling from our tree, অন্ধকারে গান ভেসে আসে আমাদের গাছ থেকে। While men repose, যখন বাড়ির পুরুষ মানুষেরা বিশ্রাম করে। When first my casement is wide open thrown, যখন ভোরবেলায় আমার জানালাটি প্রথম খোলা হয়। At dawn, my eyes delighted on it rest, আমার পুলকিত দৃষ্টি গিয়ে পড়ে সেই গাছটার ওপর। Sometimes and most in winter, মাঝে মধ্যে মূলত শীতকালেই। On its crest, সেই গাছের মাথায় a grey baboon sits statue like alone, একটি ধূসর বানর মূর্তির মতো একাই বসে বসে। Watching the sunrise, সূর্যোদয় দেখে। While on lower boughs, আর নিচের ডালগুলোতে his puny offspring leap about and play, তার ছোট বাচ্চাগুলো লাফায় আর খেলে। And far and near কোকিলাস hail the day, আর চারিদিকে কোকিল পাখিরা দিনকে স্বাগত জানায়। And to the pastures wend our sleepy cows, এবং তৃণভূমির দিকে যেতে থাকে আমাদের ঘুমন্ত গরুগুলি। And in the shadow on the broad tank cast, এবং সেই বিশাল পুকুরের ওপর এসে পড়া সেই ছায়া। By that hoar tree, সেই প্রাচীন বিশাল গাছটির দ্বারা। So beautiful and vast, যেটা খুবই সুন্দর এবং বিশাল। The water lilies spring, সাদা শালুকগুলো ফোটে। Like snow and mast, জমে থাকা বরফের মতো।
But not because of its magnificence, dear is the casuarina to my soul. তবে শুধু যে এই সৌন্দর্যতা আর বিশালতার জন্য এই ক্যাজুয়ারিনা গাছটি আমার হৃদয়ের এত আপন তা নয়। Beneath it we have played. এই গাছের নিচে আমরা খেলে বেরিয়েছি। এখানে তরু দত্ত নিজের শৈশবের কথা বলেছেন, যখন তিনি তার দিদি অরু এবং তার ভাই আবজুর সাথে এই গাছের নিচে খেলাধুলো করতেন। Though years may roll, যদিও অনেক বছর পেরিয়ে গেছে। ও সুইট কম্প্যানিয়নস, ও আমার প্রিয় সঙ্গীরা, লাভড উইথ লাভ ইন্টেন্স, যাদের মনের গভীর থেকে ভালোবাসতাম। ফর ইয়োর সেক্স শ্যাল দ্য ট্রি বি এভার ডিয়ার, তোমাদের জন্যই এই গাছ চিরকাল আমার কাছে প্রিয় হয়ে থাকবে। ব্লেন্ড উইথ ইয়োর ইমেজেস ইট শ্যাল অ্যারাইজ, তোমাদের প্রতিচ্ছবির সাথে মিশে গিয়ে সেটা জেগে উঠবে আমার স্মৃতিতে। টিল দ্য হট টিয়ার্স ব্লাইন্ড মাইন আইজ, যতক্ষণ না পর্যন্ত উষ্ণ অশ্রু আমার চোখকে ঝাপসা করে দেয়। হোয়াট ইজ দ্যাট ডাজ লাইক মামা দ্যাট আই হিয়ার, কি যেন একটা শোক গাথার মতো গুঞ্জন আমি বারে বারে শুনতে পাই। লাইক দ্য সি ব্রেকিং অন আ সিঙ্গল বিচ, যেন সমুদ্রের ঢেউ একটা নুড়ি পাথর বিছানো তীরে এসে আছড়ে পড়ছে। ইট ইজ দ্য ট্রিজ ল্যামেন্ট, এটা হলো সেই ক্যাজুয়ারিনা গাছের বিলাপ। অ্যান এয়ারি স্পিচ, এক রহস্যময় ভাষা। দ্যাট হ্যাপলি টু দি আননোন ল্যান্ড মে রিচ, যা হয়তো সেই অজানা দেশে পৌঁছে যায়। এখান থেকে আমরা বুঝতে পারি যে যদিও তরু দত্ত সেই সময় বিদেশে বাস করতেন, তবুও তিনি সেখানেও সেই ক্যাজুয়ারিনা গাছের বিলাপ শুনতে পেতেন। unknown yet well known to the eye of faith, অপরিচিত তবুও বিশ্বাসের চোখে পরিচিত। আহ, আই হ্যাভ হার্ড দ্যাট ওয়েল ফার ফার অ্যাওয়ে, আহ আমি শুনেছি সেই কান্না দূর বহুদূর থেকে। ইন ডিস্টেন্ট ল্যান্ডস, দূরবর্তী দেশে। বাই মেনি এ শেল্টার্ড বে, এক সুরক্ষিত উপসাগরের ধারে। ওয়েন স্লাম্বার্ড ইন হিজ কেভ দ্য ওয়াটার ওয়েথ, যখন জলদৈত্য ঘুমিয়ে থাকে তার গুহায়। অর্থাৎ এখানে সেই সময়ের কথা বলা হয়েছে যখন জলে বড় বড় ঢেউগুলো দেখা যায় না। And the waves gently kissed the classic shore of France or Italy, তখন ছোট ছোট ঢেউগুলো আলতো করে চুম্বন করছিল ফ্রান্স বা ইটালির ঐতিহাসিক সমুদ্র তটরেখা রেখে। Beneath the moon, চাঁদের আলোয়। When earth lay tranced in a dreamless swoon, যখন পৃথিবী আচ্ছন্ন থাকে স্বপ্নহীন মোহাচ্ছন্নতায়। And every time the music rose, এবং প্রতিবার যখন সেই সুর উঠে এসেছে। Before mine inner vision rose a form sublime, তখনই আমার অন্তর্দৃষ্টিতে ভেসে উঠেছে এক মহান রূপ। Thy form, O tree, as in my happy prime, I saw thee, যা আসলে তোমারই রূপ হে গাছ, যেমন আমার সুখের শৈশবকালে আমি তোমাকে দেখেছিলাম। In my own loved native clime, আমার নিজের প্রিয় মাতৃভূমিতে। Therefore I fain would consecrate a lay, তাই আমি আনন্দের সাথে উৎসর্গ করব এক গীতি কবিতা। Unto thy honor, tree, তোমার সম্মানে হে গাছ। Beloved of those who now in blessed sleep for a repose, তুমি তাদের সবার প্রিয় ছিলে যারা এখন ঘুমিয়ে আছে গভীর আনন্দময় নিদ্রায়, চিরতরের জন্য বিশ্রামরত। Dearer than life to me, alas, were they, হায় তারা আমার প্রাণের থেকেও প্রিয় ছিল। Mayst thou be numbered when my days are done, যখন আমার দিন ফুরাবে তখন যেন তুমিও সেই সম্মান পাও with deathless trees, চির অমর সেই গাছগুলির সাথে। Like those in Borodale, বড়ডেলের সেই গাছেদের মতো। এখানে তরু দত্ত উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা ইউ ট্রিজ নামক কবিতার ইঙ্গিত দিয়েছেন। সেই কবিতার মাধ্যমে ওয়ার্ডসওয়ার্থ ইংল্যান্ডের লেক ডিস্ট্রিক্টের একটি ইউ উপত্যকা বড়ডেলের ইউ গাছগুলোকে চির অমর করে গেছেন। অনুরূপভাবে তরু দত্ত তার এই কবিতার মধ্যে তাদের উঠোনের ক্যাজুয়ারিনা গাছটিকে চির অমর করে যেতে চান। আন্ডার হুজ অফুল ব্রাঞ্চেস লিঙ্গার্ড পেল, যার বিশাল ডালের নিচে বিবর্ণ হয়ে থমকে দাঁড়ায়। ফিয়ার, ট্রেম্বলিং হোপ অ্যান্ড ডেথ, দ্য স্কেলেটন অ্যান্ড টাইম দ্য শ্যাডো, ভয়, কম্পমান আশা এবং মৃত্যু, কঙ্কাল এবং সময় নামক ছায়া। And though weak the verse, যদিও আমার কবিতাটি খুবই দুর্বল, that would thy beauty fain, O fain rehearse, তবুও তা তোমার সৌন্দর্যকে সানন্দে পুনরাবৃত্তি করবে। May love defend thee from oblivion's curse, তবুও ভালোবাসা তোমাকে রক্ষা করবে ভুলে যাওয়ার অভিশাপ থেকে।